বাড়ির বারান্দা প্রত্যেক দিন এই যে পায়রা এসে চাল খেয়ে যায়, এসে চাল খাবে এবং সবাই আসছে একটা একটা করে, এরকম সবাই আসছে, এসে এখানে চাল খেতে শুরু করবে। এরকম চাল খাবে এবং ওটা ওদের খাবার, ওরা সবাই খেতে শুরু করবে। সকালবেলা ওরা ওদের খাবার হচ্ছে চাল, তারপরে দুপুরবেলা আবার ভাত খাবে। এখন দেখুন চাল খাওয়ার জন্য একটা একটা করে সব চলে আসছে। ওরা আবার নিজেদের মধ্যে মারামারিও করে, ঝগড়াও করে। মানুষ এরকম খাচ্ছে। সবাই খাচ্ছে, কত সুন্দরভাবে সব খেতে শুরু করবে। আয় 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 কিরে, আয় আয়। লজ্জা পাচ্ছিস কেন? আজকে তোরা অন্যদিন তো বলার সঙ্গে সঙ্গে চলে আসিস। দেখুন খাচ্ছে কত সুন্দর ভাবে। কেউ কেউ খেতে পাচ্ছে না। আবার এদিকে আর এইখানে রান্নাঘরের যে জায়গা আছে, এই রান্নাঘরের জায়গায় খায় হচ্ছে শালিক পাখি এবং কাক। এরা সকলে এই দেখুন, এরা সকলে কি খাবে? চানাচুর খাবে। এরা আবার চাল খেতে ভালোবাসে না। আর এখানে আছে ওদের জল দেওয়া, খেয়ে ওরা আবার জল খায়। এরকম ওরা রোজই আসে সকালবেলা, আবার রোজই খেয়ে চলে যায়। কেউ কেউ আবার ভয় পায়।